অনেক গল্প, উপন্যাস এবং সাহিত্যে আপনারা অনেকবার পথের বা রাস্তার প্রেমে পড়ার গল্প শুনেছেন। এইবার আপনাদের এমন কিছুই শোনাতে যাচ্ছি। জীবনে প্রথমবারের মতো আমি করেছিলাম বাইক ট্যুর, কারণ একজন মহান ব্যক্তি বলেছিলেন, জীবনে যদি ভ্রমণের স্বাদ উপভোগ করতে চাও তাহলে কম্পাসের মতো করো, ঘড়ির মতো নয়। তো আমাদের দিনটা অনেকটা শুরু হয়, আমরা রাতের বেলা জার্নিটা স্টার্ট করি এবং প্রথম আমরা ব্রেক নিয়ে হচ্ছে কুমিল্লাতে এসে। এখানে দেখেন সবার খুবই একটা ডেড অবস্থা। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, আর আমার তো এত ঘুম আসছিল যে আমি চোখই খুলতে পারছিলাম না ঘুমের কারণে। তাই এখানে আমি কফি সিপ করছিলাম। তারপর আমরা আবার স্টার্ট করলাম আমাদের যাত্রা, এবং আমার জন্য খুব ইজি ছিল না, কারণ আমি মাঝখানেই ঘুমিয়ে পড়ছিলাম এবং আমাকে অনেক সচেতন থাকতে হচ্ছিল এই জিনিসটার জন্য। কিন্তু সবচাইতে বেশি যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে বৃষ্টির। আমরা ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টির জন্য আটকে যাচ্ছিলাম। এখানেও আমরা অনেকক্ষণ আটকে গিয়েছিলাম কুমিল্লাতে। প্রায় আমরা রাত 12টার দিকে রওনা দিয়েছিলাম এবং সকাল 6টা পর্যন্ত আমরা কুমিল্লাতে আটকেছিলাম এই বৃষ্টির কারণে। তারপর আমরা খাগড়াছড়ি উপজেলায় এসে প্রথম ব্রেক নিই, এবং এটা দেখে আমার অনেক খুশি লাগতেছিল। এবং আমরা একটা ব্রিজ পেয়ে যাই, সেখানে সবাই একটু ব্রেক নেয়, ছবি টবি তোলে, সবাই একটু বেসিক্যালি রিল্যাক্সেশনের ব্যাপারটা ছিল, সবাই একটু টায়ার্ড ছিল, রিল্যাক্স করছিল। তারপর আমরা আবার স্টার্ট করলাম। আমার কাছে এটা খুবই অভিনব একটা অভিজ্ঞতা ছিল, কারণ এতক্ষণ তো যান্ত্রিক জীবনের যে রাস্তাগুলো আমরা সচরাচর দেখে থাকি সেরকম রাস্তা, কিন্তু এখন জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। সবার জানার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমরা ঢাকা থেকে রাঙামাটির উদ্দেশ্যে যাচ্ছিলাম। তবে আমরা সবাইয়ের একটা কমন প্ল্যান ছিল যে আমরা ঢাকা থেকে খাগড়াছড়িতে আগে যাব। খাগড়াছড়ি থেকে আমরা সিন্দুকছড়ির রাস্তা পেরিয়ে তারপর আমরা রাঙামাটির উদ্দেশ্যে যাব। সেই সুবাদে আমাদের খাগড়াছড়ি ডিস্ট্রিক্টটাও সবার ঘোরা হয়ে যাবে এক নজরে। এখানে কিন্তু আপনি দেখছেন অলরেডি পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা রাস্তা শুরু হয়ে যাচ্ছে, এবং অলরেডি আমার হাত কাঁপছিল, কারণ প্রথমবার আমার বাইক জার্নি ছিল এবং উঁচু নিচু রাস্তা, সরু বাঁকা গলি পথগুলো দিয়ে যখন বাইক যাচ্ছিল তখন হালকা ঝাঁকুনির মতো ভাব হচ্ছিল, যার কারণে হচ্ছে আমার হাত কিছুটা শেক করছিল। এখানে আপনি দেখতে পাবেন যে আমরা একটা জায়গাতে নেমে যাই, এবং নেমে আমি জাস্ট রাস্তা দেখছিলাম, আর কোনো কিছুই না। এখানে ভাই আমাকে ডাক দিচ্ছিল যে এখানে দাঁড়ানো যাবে না, কারণ এখানে আর্মি চেকপোস্ট আছে। চলতে চলতে আমার একটা কথাই বারবার শুধু মনে হচ্ছিল, এবং সেটা হলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তাই না? এখানে আমি অনেক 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 এনজয় করছিলাম। এবার কথায় আসে আমার বাইক জার্নি সম্পর্কে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাইক আমাদের পেছন আসছে, এবং সবাই জানতো যে এটা আমার প্রথমবারের মতো বাইক জার্নি ছিল। তাই সবাই আমাকে অনেক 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 হেল্প করেছে, কারণ এক নাগাড়ে আমার পক্ষে বাইকে বসে থাকা অসম্ভব ছিল। তার জন্য অনেকবার ব্রেক দিতে হয়েছে, এবং যার জন্য কিন্তু আমাদের 12 ঘন্টা রাইড করতে হয়েছে শুধুমাত্র ঢাকা থেকে রাঙামাটি পৌঁছানোর জন্য। সবাই খুবই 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 হেল্পফুল ছিল, এবং থ্যাংক ইউ সবাইকে আমাকে হেল্প করবার জন্য। আমরা আশেপাশের রাস্তাগুলো দেখে এতই মুগ্ধ বিমোহিত ছিলাম যে সবাই কত টায়ার্ড ছিলাম তা আমরা সবাই ভুলে গিয়েছিলাম। তারপর সামনে একটা আদিবাসীদের চায়ের দোকানের মতো ছিল, সেটা দেখে আমরা আর কিছু না ভেবেই সবাই নেমে পড়লাম রেস্ট নেওয়ার জন্য। এখানে আদিবাসীরা সবাই মিলে ছোট্ট একটা বাজারের মতো করেছিল। একটা আদিবাসীর সাথে তো আমি গল্প জুড়ে দিয়েছিলাম। উনি আমাকে বলেছিল যে এই পাহাড়ের নিচে দেখবেন অনেকগুলো ঘরবাড়ি, ওখান থেকে তারা উপরে উঠে আসে প্রতিদিন এই বাজার এবং এই দোকান জ্বালানোর জন্য। আমার খুবই ভাল লাগছিল, আর এখানের স্নিগ্ধ হাওয়াতে আমার পুরো মন শরীর জুড়িয়ে যাচ্ছিল। তারপর 1 কাপ চা নিয়ে নিলাম। প্রকৃতির সাথে চায়ের যদি থাকে আর অন্য কিছু কি লাগে? আর এখানে হাওয়াটা একটু দেখুন, হাওয়াটার আবহাওয়াটা একদম অন্যরকম ছিল। আমি জাস্ট কোনো কিছু ভাবতে পারছিলাম না, আমি শুধুমাত্র এনজয় করছিলাম। মনে হচ্ছিল এই পথ কোনোভাবেই যাতে শেষ না হয়। তারপর আমরা
অবশেষে রাঙামাটি পৌঁছে যায় এবং ড্রেস চেঞ্জ করে সবাই আমরা বেরিয়ে যাই, কারণ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। এখানে হচ্ছে আমরা লোকালদের মতো হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমরা একটা খাবারের দোকান খুঁজছিলাম। আমাদের সামনেই আমাদের একজন গাইড ছিল। এখানে আমরা আমাদের রেস্তোরাঁ নামে একটা জায়গাতে খেতে গেলাম, কারণ আমরা ওই দিন আর এক্সপ্লোর করতে চাইনি, শুধুমাত্র খেতে চাচ্ছিলাম। এই হচ্ছে সেই জায়গাটা। আমরা সবাই যার যার পছন্দের মতো খেলাম। তারপর লোকাল একটা দোকানে আমরা এসে সবাই চা খাচ্ছিলাম, কারণ আমার মতো মানুষ যদি চা দিনে 10 বার না খায় তাহলে তো আর হবে না, তাই না? তারপর এখানে আমি আর নিতু আপু আমরা মিলে চা খাচ্ছিলাম, এবং নিতু আপু এখানে নিজের চুল দেখাতে চাচ্ছিল। আপু বলতেছিল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কালারফুল হেয়ারটা একটু দেখাও। এভাবেই আমাদের প্রথম দিন শেষ হয়ে গেল।